ফ্রেন্ডস, এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ, বাঁশ, চাঁদ আর হচ্ছে হাড়। এখন প্রতিটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে তোমাদেরকে। উত্তরটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দিও, আর এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। কি ফ্রেন্ডস, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যারা যারা উত্তরটাকে গেস করতে পেরেছো তারা তারা ভিডিওটিতে এখনই একটা লাইক করে দিও, আর যারা এখনো পারোনি তাদেরকে আমি উত্তরটা এখনই বলে দিচ্ছি। কিন্তু তার আগে ফ্রেন্ডস, তোমরা যদি এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও বন্ধুরা। ফ্রেন্ডস, এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদর।